আম্মা কি কি সমস্যা আছে? সর্দি হাসি, সর্দি কাশি আছে আর না কেটে যাচ্ছে কিনা? না কেটে যাচ্ছে, কথা কি এইভাবে কম বলে? আচ্ছা, এই ঘাড় নাড়িয়ে মাথা নাড়িয়ে কথা বলে প্রায় মাদ্রাসায় গিয়েছিলে আজকে? গিয়েছিলে? কথা বলা নাই না এরকম বলা। আজকে দুপুরে ঘুমাইছিলে? ঘুমাইছিলে? দুপুরে খাওয়া দাওয়া করেছিলে? প্রিয় দর্শক, আমার এই পেশেন্টের একটা কিছু লক্ষ্য করতেছেন। আমি যত প্রশ্ন করতেছি ও কিন্তু প্রশ্নের উত্তর দিচ্ছে না, ও কিন্তু কি করতেছে, ঘাড় নাড়িয়ে উত্তর দিচ্ছে। নানার বাড়ি একা যেতে পারো? দেখছেন, প্রতিটা কথায় সে কিন্তু ঘাড় নাড়িয়ে উত্তর দিচ্ছে। মেডিসিনটা কি আপনারা অনেকেই জানতে পেরেছেন যে মাথা নেড়ে উত্তর দেয়, অ্যানসারিং নডিং বাই। এই মেয়ে কিন্তু কম কথা বলে। কি আপা কম কথা বলে কিনা? কম কথা বলে না? কম কথা বলে। ওর সমস্যা হচ্ছে শীতকালীন সমস্যা। শীতের সিজন আসছে, তার নাক এঁটে যাচ্ছে, আর নাক এঁটে যায় শুইলে আসে তো নাকি আম্মু? না শুলে না কাটে, শুলে না এঁটে যায়, এবং ও কিন্তু কাজকর্ম করতে চায় না এবং বেশ অলস, এবং মাঝে মাঝে কাশি দিচ্ছে এইভাবে। কি আমার কাশি লাগতেছে নাকি? এখন লাগতেছে না। যাক, মাঝে মাঝে কাশি দিচ্ছে এরকম কাশি, যেটাকে বলা হয় কফ ড্রাই টিকলিং ফ্রম ল্যারিংস ইন, অর্থাৎ গলা খুশখুশ করে কাশি। ওই দেখেন, গলা খুশখুশ করে কাশি, এবং তার প্রতিটা কথায় আমি কিন্তু সে কোনো উত্তর দিচ্ছে না। যতবার আমি কথা প্রশ্ন করছি ততবার সে কিন্তু অ্যানসারিং নডিং বাই, অর্থাৎ ঘাড় মেরে উত্তর দিচ্ছে, সে কিন্তু কথা বলতেছে না। আমার এইখানেই কিন্তু ওষুধ সিলেকশন শেষ হয়েছে, যে অ্যানসারিং নডিং বাই একটা অলরাউন্ড সিঙ্গেল মেডিসিন পালসেটেলার আর কি কি লক্ষণ আমি নিলাম দেখুন। পালসেটেলার লক্ষণের মধ্যে নিয়েছিলাম কফ ড্রাই, শুকনা কাশি, অ্যানসারিং নডিং বাই, নোজ অবস্ট্রাকশন, লেইং অ্যাগ্রিভেশন, শুইলে নাক এঁটে যায়, জেনারেল সিজন উইন্টার অ্যাগ্রিভেশন, শীতকালে বৃদ্ধি, জেনারেল কোল্ড অ্যাগ্রিভেশন অর্থাৎ ঠান্ডায় বৃদ্ধি, অ্যাপাসিয়া। হোয়াট ইজ অ্যাপাসিয়া? অ্যাপাসিয়া মিন্স কম কথা বলা, সে কম কথা বলে। বিজনেস অ্যাভারশন টু, কাজকর্ম করতে চায় না। ল্যাজিনেস, বেশ অলস। কফ ড্রাই টিকলিং ফ্রম ল্যারিংস ইন, অর্থাৎ গলা খুশখুশ করে কাশি। টোটাল মিলিয়ে আমরা তাকে 5 থাকতে দিচ্ছি।